আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। তো আজকে আমরা ঘুরতে যাব। আমাদের নাগরপুরে নতুন একটা পার্ক হয়েছে বাচ্চাদের জন্য, যেটা হচ্ছে আপনার শিশু পার্ক, যেটাকে মিনি শিশু পার্কও বলে। তো এটা হচ্ছে আমাদের যে নাগরপুরের মাননীয় এমপি সাহেব আহসানুল হক টিটু, উনি এটা উদ্বোধন করে দিয়েছেন। তো আমরা আজকে সেখানেই ঘুরতে আসছি। তো আপনাদেরও দেখাবো এটার ভিতরে কি কি আছে। তো প্রথমে গিয়ে দেখি পার্কটা তালা মারা ছিল। পরে আমরা পার্কের দায়িত্বে যে ভাইয়াটা ছিল তাকে ডেকে নিয়ে আসলাম, তারপর উনি খুলে দিলেন। তো ভিতরে অনেক সুন্দর ছিল বাচ্চাদের জন্য। বাঘ, সিংহ, তারপর ঘোড়া, সব কিছুই এগুলো মাটির পুতুল হিসেবে বানিয়ে রাখছে আর কি। তো তারপরে বাচ্চারা তো ঢুকে আমার ফ্যামিলির যারা যারা ছোট বাচ্চা ছিল সবাইকে নিয়ে গেছিলাম। তো সবাই ঢুকে মজা করা শুরু করে দিল। প্রথমে তারা উঠতে গেছে, তো উঠতে পারে না, পরে আমি একটু হেল্প করে দিলাম, পরে ওরা উঠলো। আর আমরা ওখানে ঘুরে ঘুরে একটু ছবি তুললাম, মজা করলাম। আমার ছোট ভাস্তিটা উঠার পর বড় ভাস্তিটা উঠতেই পারছিল না, পরে আমি হেল্প করে তারপর উঠিয়ে দিলাম। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হলো। এই পার্কটা কিছুদিন আগেই খোলা হয়েছে। তো আমি প্রথমে এটা ফেসবুকে দেখেছি, কিন্তু আসলে আসার সময় হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু আসবো, তো এখানে একটা ব্লগ বানিয়ে ফেলি আপনাদের জন্য। যারা নাগরপুরে আছো আমার ভিউয়ার্স, তারা এখানে আসতে পারো, কারণ অনেকে দেখা যায় শিশু পার্ক আগে ঢাকা ছিল, তো সবাই ঢাকায় যায় তো দেখার জন্যে। তো এখন আমাদের নাগরপুরে যেহেতু আছে, তো সবাই দেখতে পারবো। আমার বোন তোমাদের সবাইকে হাই বলছে বলছে এখানে বেরিয়ে যাওয়ার জন্য এসে। বাচ্চারা সব মূর্তিগুলার উপরে উঠে উঠে বসছিল। আমি বলছিলাম না, ভেঙে যাবে, বসো না তোমরা। পরে নেমে পড়ছে। আর কে লোভ সামলাতে পারে আর কি, এগুলো বাঘ সিংহ দেখলে বাচ্চাদের ইচ্ছাই হয় যে একটু যে উঠে বসি। আর এই স্ট্যাচুগুলো অনেক ন্যাচারাল ছিল। বাচ্চারা দেখে হয়তো অনেকে ছোট বাচ্চারা দেখলে বাস্তবই মনে করবে যে বাস্তবের বাঘ সিংহ দাঁড়িয়ে আছে। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, সারাদিন ছবি তোলার পর আমরা এখানে একটা বানর দেখতে পাইনি। তো আমরা যে বানরের ঈদ দিল না, সব কিছু দিল। তো আমরা সবাই মিলে খুঁজতে শুরু করলাম। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখি কোথাও নেই। এটা আমার ছোট ভাগ্নি, সবাই দোয়া করবেন ওর জন্যে। তো তারপর হঠাৎ উপর দিকে তাকিয়ে দেখি একটা গাছের ডালে দুটো বানর বসে আছে। তারপর আর কি একটু সামনে গিয়ে দেখলাম ময়ূরও আছে। তো পরে আমরা হাসাহাসি করলাম যে আমরা শুধু নিচ দিয়েই দেখছি, উপরে তাকালাম না। পরে সেখান থেকে ঘোরাঘুরি করে আমরা একটা রেস্টুরেন্টে খেতে আসলাম। এটা আমাদের নাগরপুরে নতুন হয়েছে, পাহাড়তরি রেস্টুরেন্টটার নাম। তো আপনারা ইচ্ছা করলে এখানে ঘুরতে আসতে পারেন। তবে ঘুরতে আসলে একটা ব্যাপার হচ্ছে, এখানে পানি ন্যাচারালি কোনো পানি পাওয়া যায় না। না হয় আপনাদের পানি সাথে নিয়ে আসতে হবে, আর না হয় কিনে খেতে হবে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম যে রেস্টুরেন্টে পানি থাকে না। কেন এই নিয়মটা করছে আমি জানি না। এটা হচ্ছে আপনার নাগরপুর হাসপাতাল মাঠের সাথেই করছে এটা। যারা লোকেশনটা না জানেন তাদের জন্যই বলে দিলাম লোকেশনের প্লেসটা আর কি। তো যাই হোক, পরে আমরা প্রথমে বাচ্চাদের পাঠাইছি যে জিজ্ঞেস করে আসো কী কী আছে। আমরা রিক্সাতে বসাচ্ছিলাম। তো ওরা গিয়ে জিজ্ঞেস করার পর ওরা এসে বলতেছে যে ওইখানে হচ্ছে বার্গার আছে, পিৎজা আছে, আর হচ্ছে ফুচকা আছে। তো আমরা তো মূলত গেছিলাম আর কি চটপটি খাওয়ার জন্যে। তো আমরা ভাবলাম যে চটপটি নাই, তো আমরা চলে যাই। তো বাচ্চারা বলতেছে, জিদ করতেছে, না না আমরা ফুচকাই খাবো। তো আর কি ফুচকা অর্ডার করলাম। তো ফুচকা অর্ডার করার সাথে সাথে তারা একদম হাউমাউ করে লুটিয়ে পড়েছে ফুচকার প্লেটে। আমার ছোটো ভাগ্নিটার ফুচকা অনেক পছন্দ। তো পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিচ্ছে। সবাই মিলে এনজয় করছিল ফুচকা। তো পরে আমাদের সাথে দুইটা রিক্সাওয়ালা ভাই ছিল, ওদের নিয়ে আমরা সারাদিন ঘুরছি। তো আমরা ভাবলাম যে আমরা খাবো, তো ভাইয়ারা বসে থাকবে তা তো হয় না। পরে ওনাদের ডাক দিলাম, বললাম যে ভাইয়ারা আপনারাও খান আমাদের সাথে। পরে ওনারা একটু লজ্জা পাচ্ছিল যে না খাবো না, আপনারা খান। বলছে না খান। পরে ওনারা অন্য টেবিলে বসে তারপর খাইলো আর কি। তো আমার ভাগ্নেরা খুব খুশি, তারা ফুচকা খেতে পেরেছে। তারপর আমার ছোটো বোন বলতেছে যে আমরা একা একা খাচ্ছি, তুমি দর্শকদের খাওয়াইলা না আপু, সবাই খাচ্ছে। তা আমি বললাম ঠিক আছে, তুই একটা বানিয়ে তাহলে দর্শকদের জন্য উপহার কর।
পরেও কী করবে, একটা ফুচকা নিয়ে তারপরে বলতেছে ঠিক আছে দর্শকরা আপনারা খান, যাতে আমাদের পেট খারাপ না হয়। তো যাই হোক, ওখানে অনেক মজা করলাম, ছবি তুললাম। রেস্টুরেন্টে আমরা ফার্স্টবার গেছি। আমি অবশ্য জানতাম না ওখানে ছিল রেস্টুরেন্ট, পরে রিক্সাওয়ালা ভাইরাই আমাদের আইডিয়া দিচ্ছে যে ওখানে একটা রেস্টুরেন্ট হয়েছে, পাহাড়তলি নাম, তো চলেন সেখানে যাই। তো যার জন্য আমরা এখানে আসলাম। তো যাই হোক, পরে বিল দিয়ে তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন অবশ্যই বন্ধুরা। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো লোকেশনে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।